নরম। লম্বা শ্বাস। লম্বা শ্বাস ভিতরে ছাড়েন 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 ছাড়েন। গুড। লম্বা শ্বাস ছাড়েন। আবার লম্বা শ্বাস। আবার লম্বা শ্বাস। নরম। নরম নরম নরম। মুখ রাখেন। নরম নরম। নরম নরম। নরম। ধরেন। নরম। ধরেন। ওদের করেন। নরম। ধরেন। নরম। ছাড়ুন। নরম। ঘাড়ে কোনো সমস্যা আছে? মাথা ব্যথা তো উঠছে কবে? মাথা ব্যথা তো এমনি উঠবে না। হ্যাঁ ঠিকই আছে। এদিকে আগান। নরম। বসেন। নরম। নরম। হাঁটেন তো।
হাঁটেন। গোড়ালির ব্যথা গেছে? হ্যাঁ গোড়ালির ব্যথা গেছে পায়ে গোড়াল? এই পাটা ওই মাঝে মাঝে ঝিনঝিন হয় না এখন কি অবস্থা? এখন তো একটু ভালো লাগে। এখন ভালো লাগে মানে ঠিক হয়েছে তাই ভালো লাগে।